আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। আর জুম্মার দিন হচ্ছে গরিবের হজের দিন। আর এই হজের দিনে দেখুন আমার এই বাচ্চাটা কিন্তু চলে এসেছে, এখন হাঁটা শিখেছে, সে হাঁটতে পারে। আর সে কীরকম ফুসফুস করছে দেখুন, এই যে দেখুন ফুসফুস করছে, এই যে মাশাল্লাহ, অনেক কিউট বাচ্চা। বাচ্চাটির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।